এভরিওয়ান, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে সানডে আর এখন বাজে হচ্ছে 11:30। সো আমরা এখন একটু যাচ্ছি এয়ারটেলের শোরুমে। যাচ্ছি বিকজ অ্যাকচুয়ালি আমার না ভোডাফোনের সিম, সো নেটওয়ার্কের এত সমস্যা হচ্ছে, তো ওই জন্য আমি ওটাকে এয়ারটেলে পোর্ট করাবো, তো ওই জন্যই যাচ্ছি। আর আজকে যেহেতু সানডে আর আমি রান্নাবান্নারও অত চাপ নেই, তো আমি রিল্যাক্সভাবে বেরোতে পারি। আরও এদিক ওদিক একটু যাওয়ার প্ল্যান আছে, তো চলো আর দেরি না করে বেরোনো যায়। তো অ্যাকচুয়ালি আমরা যেই কাজের জন্য এসেছি সেটা আর হলো না। আমরা ভুলেই গেছি যে সানডে অ্যাকচুয়ালি বন্ধ থাকে এয়ারটেলের শোরুম, তো ওখানে যাওয়া হলো না। তো এখন তো রিলায়েন্স ডিজিটালে এসেছি, তো এখানে আমরা একটু ফ্রিজ দেখবো। আমাদের একটু ফ্রিজটা অ্যাকচুয়ালি এক্সচেঞ্জ করার আছে, তো এটা পাশেই রয়েছে, তো চলো এখানে দেখিনি। সো ফাইনালি আমরা ওয়ালপুলের এই ফ্রিজটা ডিসাইড করলাম, তো আমরা এটা নেব ভাবছি। এখনও জানি না, যদি সব দিক ঠিকঠাক থাকে, কার্ড ডিসকাউন্ট এভরিথিং, এক্সচেঞ্জ পলিসি সব ঠিক থাকে, তো আমরা এই ফ্রিজটাই নেব ভাবছি। তো এটা খুব ভালো হয়েছে। আর বাকি বাড়ি যখন ডেলিভারি হবে তখন তোমাদেরকে গিয়ে দেখাবো এটা। সো অ্যাকচুয়ালি আমার এই টাইপের ফ্রিজগুলো নেওয়ার খুব ইচ্ছা ছিল, যেগুলো সাইড বাই সাইড ডোর হয়। সো এই টাইপের দেখতে হয়, বাট যেহেতু আমি রেন্টেড অ্যাপার্টমেন্টে থাকি, এত বড় ফ্রিজ রাখার স্পেস নেই আমার। তো যখন আমি নিজের বাড়ি কিনবো তখন কিনবো। সো অ্যাকচুয়ালি আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আমরা ডিসাইড করে নিয়েছি যে আমরা ওই রেফ্রিজারেটরটাই নেব, বাট অ্যাকচুয়ালি অনেকটা লেট হয়ে গেছে। আর অমিত একটা কার্ডে ডিসকাউন্ট রয়েছে, তো আমি সেই কার্ডটা সাথে করে নিয়ে আসিনি। আমরা জানতাম না যে ওই কার্ডে ডিসকাউন্ট রয়েছে, তো ওই কার্ডটা নিয়ে আমরা ইভিনিংয়ে আবার আসবো। ইভিনিংয়ে এসে দেন আমরা নিয়ে যাব। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা একটু প্ল্যান্টের দোকানে, আর একবার চেক করে নেব যদি এয়ারটেলের শপটা খোলা থাকে তো ভালো। মনে হয় নেই, বাট স্টিল একবার চেক করে নেব। তো ওই সাইডে, রাস্তার ওই সাইডে হচ্ছে কি নার্সারি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। তো আমাদের এখন রাস্তা ক্রস করতে হবে, রোড ক্রস করে তবে ওপাশে যেতে হবে। কিন্তু রোড ক্রস এখান থেকে আমরা করতে পারবো না, ওই সামনে ওখান থেকে একটা কাট আছে, ওখান থেকে আমাদের রোড ক্রস করতে হবে। চেরির এখানে চপ্পল খুলে গেছে। মামা চপ্পল খুলে গেল, চপ্পল পরো। যেহেতু রাস্তা পার হবো, অমিত চেরিকে কোলে নিয়ে নিয়েছে, আর আমি নিজেও রাস্তা পার হতে ভীষণ ভয় লাগে। আমিও দেখো অমিতের হাত ধরে নিয়ে নিচ্ছি। তো এখন আমরা চলে এসেছি নার্সারির কাছে। দেখো কত গাছ, ওয়াও সি। এই গাছটা নেবে, ওর নাকি লাল ফুল নেবে, আর ওখানে একটা তুলসী গাছের চারা দেখছে। আমাদের এখন প্লান্ট নেওয়া হয়ে গেছে। এখন আমরা একটু ডাবের দোকান খুঁজছি, যদি পাওয়া যায়। পুরো গলা কাট কাট হয়ে রয়েছে, আর ভাল লাগছে না। একটু ডাব ফেলে যদি একটু গলাটা ভেজে, আর যদি ডাব না পাই তাহলে আমরা এখন বাড়ি যাবো, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে, প্রচণ্ড রোদ বাইরে, হাঁটা যাচ্ছে না। বাপরে বাপ, এটাই বসবি? আচ্ছা বসো, বসে। হ্যাঁ, বাহ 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 বাহ, কি সুন্দর লাগছে। মামা একটু পেছনে যাও, একটু পেছনে যাও, আর একটু উঠে যাও। হ্যাঁ, চেরির জন্য এগুলো একটা কিনতে হবে। চেরি সারাদিন এটা দোল খাবে। হয়েছে, দোল খেয়েছো? না লেটস গো। ভালো লাগছে মামা? চল, দোকানদার পেটাবে এবার, বেরিয়ে চল। চলো চলো মামা, চলো। দোকানদার, দোকান আঙ্কেল এসে পিট্টি দেবে, আঙ্কেল এসে পিট্টি দেবে, চলো। গরমকালে মানে না, ডাবেরও বড্ড অভাব। দেখো এই কটা ডাব পড়ে আছে, তাও এটা পানিওয়ালা না, ভিতরে নারকেলের শ্বাস হয়ে গেছে সেগুলো। এখন যা পেয়েছি তাই খাই। এই দেখো কত বড় একটা ডাব দিয়েছে, অনেকটা জল ছিল। অমিতের খাওয়া গেছে, আমি একটা খেলাম, এখন একটা চেরির জন্য নিচ্ছি।
তো চেরি খাবে। আর এখানে মালাই বার করে দিচ্ছে এই দিদি। ও লুক এট দিস মালাই, সো ইয়াম্মি। দাঁড়াও আগে খেয়ে নি, দাঁড়াও। চেরি খাবে তুমি? খাবে না তুমি? ও কোকো ওয়াটার খাবে, ওকে এটা দাও। আন্টি দিচ্ছে কেটে, দাঁড়াও। চেরি এখানে বসে কোকোনাট খাচ্ছে, বলছে একা একা ধরে খাবে। আমি বলছি না, একা ধরতে পারবে না, আমি ধরে নিই। সো ফাইনালি আমরা এখন বাড়ি আছি। এতক্ষণ অ্যাকচুয়ালি যেই দোকান থেকে ডাব খেলাম সেই ডাবের দিদির সঙ্গে বসে গল্প করছিলাম, বিকজ ইয়ে হচ্ছিল না, অটো বুক হচ্ছিল না। তো এখানকার লোকেরা এত ভালো, সত্যি খুব ভালো লাগে এদের সাথে কথা বলতে। ভীষণ সিম্পলিসিটি। অনেকক্ষণ ধরে কথা বললাম, মানে অটো বুকই হচ্ছিল না। তো এখন ফাইনালি অটো বুক হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আগে যেমনটা বলছিলাম, আমি ওখানে ডাব খেতে গিয়ে দিদির সাথে কথা বলছিলাম। তো এমনি কথা বলতে বলতে জিজ্ঞাসা করছিলাম তোমার হাজব্যান্ড কি করে। তো দিদি বললো যে আমার হাজব্যান্ডও সেম আমার মতো এরকম ডাব বিক্রি করে, ফল বিক্রি করে, বাট দূরে আরেকটু কোথাও। বললো দিদি কি করব, দুটো বাচ্চার জন্য তো করতে তো হবেই। সো দুজনে মিলেই আমরা কাজ করি। তো খুব ভালো লাগলো সত্যি কথা। মানে বসে থাকার থেকে ওনারা যে নিজের মতো কিছু করে, এই রোদের মধ্যে, প্রচণ্ড রোদ বাইরে, রোদের মধ্যে বসে এরকম অনেকেই, উনি বলে না, এরকম অনেকেই করেন। সো আমার মনে হয় বসে না থেকে যদি কিছু করা যায়, মানে সেটা সত্যিই খুব ভালো, সত্যি খুব ভালো। মানে আজকে ভালো লাগলো ওনার সাথে খুবই কথা বলে, তাই বলতে ইচ্ছা করলো। তো আমরা বাড়ি চলে এসেছি। আর এইমাত্র যে একটা মজার জিনিস হলো, মানে বলার মতো না, আমরা অ্যাকচুয়ালি লিফটে উঠেছি। তো লিফটের পাশে, আমাদের জাস্ট পাশের ফ্ল্যাটে একটা পরিবার শিফট করেছে। তো স্যার আজকে দেখা হয়েছে, আগেও একদিন দেখা হয়েছিল। তো কথা বলছি, তো উনি একটা মশা ব্যাট কিনে এনেছে, ঠিক আছে। এবার চেরির ওটা চাই, চেরি তো কান্না করে ভাসিয়ে দিচ্ছে লিফটের থেকে বেরিয়েছি। এবার যাই হোক, উনি তো চলে গেছে, আর চেরি কিছুতেই ঘরে ঢুকবে না, কান্না করেই যাচ্ছে। তো এর মধ্যে উনি ভদ্রলোক, উনি বাড়ি গেলেন, গিয়ে কি করেছে, ওনাদের ঘরে আরেকটা পুরোনো একটা ব্যাট ছিল, মানে মশা মারার পুরোনো ব্যাট। বলছে ওটা এখন আর ওয়ার্কিং কন্ডিশনে নেই। সো উনি এখন এই যে ম্যাডামজিকে এটা দিলেন, এখন ম্যাডামজি এটার সাথে দিয়ে খেলছে। তুমি কেন এরকম করো মাম্মা? হ্যাঁ কেন করো তুমি এরকম? এটা লোকে তোমাকে বাজে বলবে, তোমাকে ব্যাড গার্ল বলবে সবাই। তুমি কেন নিয়ে এসছো এটা? তো এই হচ্ছে সেই পুরোনো ব্যাটটা, এটা দিয়ে এখন ম্যাডাম খেলবেন। মানে কি বলবো, মানে লোকের সামনে লজ্জায় পড়ে যেতে হয় সত্যি। আর এখানে চেরি লাঞ্চ রেডি হয়ে গেছে। এখানে ডাল সেদ্ধ দিয়ে ভাত দিয়ে খাচ্ছে চেরি, আর এখানে একটা ডিম পোচাচ্ছে। আমি একটু ঘি দিয়ে দিয়েছি, চেরি খুব ভালো খায় এটা। বু সো অ্যাকচুয়ালি এখন বাজে হচ্ছে 5:15, আর ওইদিকে চেরি ঘুমোচ্ছে। তো এখন আমার একটু রিল্যাক্সেশন টাইম। তো আমি এখন শীত মাস্ক লাগিয়ে একটু বসে আছি। তারপরে অ্যাকচুয়ালি আমার একটা কাস্টমার আসার কথা, আমি অনেকক্ষণ ধরে তার জন্য ওয়েট করছিলাম। কাস্টমার বলতে একজন কেকের অর্ডার দেবে, তো তিনি বলছিলেন বাড়িতে আসবেন, তার একটু বড় কেক লাগবে। তো জানি না ফাইনালাইজ হবে কি না, বাট বলছিলেন আসবে। অনেকক্ষণ ধরে বসে আছি, এখনো আসছে না, তাই ভাবলাম চেরিও ঘুমোচ্ছে, তাহলে আমি একটু শীত মাস্ক লাগিয়ে নিই। সো নাও ইউ ক্যান সি আমার স্কিনটা এখন কতটা গ্লোয়িং লাগছে। অ্যাকচুয়ালি শীত মাস্ক লাগানোর পর না স্কিনটা খুব সুন্দর একটা গ্লো করে, স্কিনের মধ্যে খুব ভালো লাগে। আর যখন পরি খুব রিল্যাক্স একটা ফিল হয়, একটা চিল এফেক্ট দেয়। সো খুব ভালো লাগে, তোমরাও ট্রাই করে দেখতে পারো। আর এটা ডেফিনেটলি কোনো প্রমোশন না, প্রমোশন হওয়ার কোনো চান্সই নেই। আমার সেরকম কোনো সাবস্ক্রাইবারই হয়নি যে আমার প্রমোশন পাবো। সো যাই হোক, তো তোমরা, আমি জাস্ট জেনারেলি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা ট্রাই করে দেখতে পারো। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 7:30, আর আমরা যাচ্ছি হচ্ছে রিলায়েন্স ডিজিটালে ফ্রিজটার পেমেন্ট করাতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। সো আমরা এখন চলে এসেছি রিলায়েন্স ডিজিটালে। তো চলো ভেতরে যাওয়া যাক, গিয়ে পেমেন্টটা সেরে নিই। তো আমি তো ওখানে বিল করাচ্ছি, আর আমি এখানে চেরিকে পাহারা দিচ্ছি। চেরি এদিক ওদিক সেদিক দৌড়ে পাগল করে দিচ্ছি। এখন বিল করানো হয়ে গেছে। এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, প্লাস এর মধ্যে বিল আছে সব কিছু। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, আর এখন আমরা একটু ফার্নিচারের দোকানে যাব।
হ্যাঁ অ্যাপেলেরটা নিচ্ছি, তুমি কিনে দেবো তো। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার ড্রিম ডেস্কটপ, জানি না কোনোদিনও কিনতে পারবো কি না, বাট ভাগ্যে থাকলে হয়তো ইন ফিউচারে কেনা হবে। তো ভীষণ ভালো লাগছে এটা দেখতে, আমি জাস্ট দেখেই যাচ্ছি আসার পর থেকে, এটা খুব সুন্দর। লুক এট দ্য কিবোর্ড। অ্যান্ড আমরা অনেকক্ষণ আগেই অ্যাকচুয়ালি বাড়িতে চলে এসেছি, আর ইন বিটুইন কোনো ব্লগই করা হয়নি, বিকজ আমরা ফার্নিচারের দোকানে গেছিলাম, 2-3টে ফার্নিচারের দোকানে গেছি। দেন আমরা ডিসাইড করলাম যে কি মানে কোন দোকান থেকে নেব, মানে একটা হয় না, একটা বার্গেনিংয়েরও ব্যাপার থাকে, সব দোকানে তো সমান দামে পাওয়া যায় না। তো দুটো ফার্নিচারের দোকানে যাওয়ার পরে আলটিমেটলি, দুটো না 3টে ফার্নিচারের দোকানে যাওয়ার পরে আলটিমেটলি আমরা একটা দোকান থেকে চুজ করলাম। তো ওখান থেকে নিয়েছি। কি হয়েছে, ওখানে দোকানগুলো অনেকটা দূরে দূরে ছিল, বা চেরিকে কোলে নিয়ে আমাদের হাঁটতে হয়েছে, তো এই চক্করে আর ব্লগই করা হয়নি। আর ওখানে অর্ডার করে এসছি, আজকে কোনোটাই আসেনি, ফ্রিজও আজকে আসেনি। আজকে এইখানটার জন্য অ্যাকচুয়ালি একটা ওই স্টোরেজ টাইপের কিনেছিলাম, যেহেতু ওয়ালটাও খারাপ হয়ে গেছে, দেখতে বাজে লাগছে, আর আমারও একটু স্টোরেজের দরকার ছিল, তো তার জন্য ওখানটার জন্য একটা স্টোরেজ টাইপের কিনেছি। আসলে দেখতে পারবে, আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ফ্রিজটা কালকে আসবে, আর ওই স্টোরেজটা আসবে হচ্ছে কি তোমার কিবার বললো ফ্রাইডে, হ্যাঁ স্টোরেজটা আসবে হচ্ছে ফ্রাইডে। তো আসলে তো তোমাদের সাথে দেখা করবোই। আর তাহলে ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে, সো প্লিজ ডু শেয়ার, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। প্লিজ সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, আমি কিছুদিন একটু মানে ঠিকঠাক মতো ব্লগ দিতে পারছি না। কেন দিতে পারছি না, বিকজ অ্যাকচুয়ালি অমিতের অফিস স্টার্ট হয়ে গেছে, যেহেতু অমিতের ফোনে রয়েছে সব, তো আমার একটু এডিট করতে দেরি হয়ে যায়। হ্যাঁ, তো চলো আর বেশি কথা না বলে ব্লগটা এখানেই এন্ড করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল দেন টাটা, বাই।